হাই ফ্রেন্ডস, আজকে আমি বানিয়ে দেখাবো চিকেন কষা। তার জন্য কেটে নিয়েছি আলু, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস, পরিমাণ মতো লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে আমি চিকেনটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে আমি চিকেনটা ঢাকা দিয়ে দিলাম 1 ঘন্টা পর আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের ওপর পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, দারুচিনি আর একটু চিনি দিয়ে ভেজে নিলাম। তারপরে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে আমি যে জল বেরিয়েছে সেটা দিয়ে আমি চিকেনটা কষিয়ে নিলাম। চিকেনটা কষা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম গরম জল। চিকেনটা ফুটিয়ে গেছে, দিয়ে দিলাম গরম মশলা। চিকেনটা আমি এখন নামিয়ে নিচ্ছি। ঝটপট তৈরি হয়ে গেল আমার চিকেন কষা।